এই হচ্ছে তোমাদের ব্লগার শুভ বিশ্বাস, যে সকালে এতক্ষণে ব্রাশ করে, যে এখন বাজছে 9টা, খাওয়া দাওয়া করে ব্রাশ করছে। এই পার্থ আর এটা অভিজিৎ, আর এখন যাচ্ছি ব্রেকফাস্ট করতে, কিছু খাবো, দেন খেয়ে যাবো এয়ারক্রাফট মিউজিয়াম, আর তারপরে বিশ্ববাংলা গেট যাবো, নিউ টাউনের দিকে যাবো। সো এখানে এসে দোসা অর্ডার করলাম, এটা হলো মশলা দোসা। তো দোসাটা ভালোই হয়েছে, ভালোই টেস্ট আছে। ওটা এখন আসেনি, ওয়েট করছি, আর আমি শুরু করে দিয়েছি। সো ব্রেকফাস্ট কমপ্লিট করে আমরা জাস্ট এসে বাসে উঠলাম, আর সল্টলেক সেক্টর 2-এর 206 নম্বর বাস স্ট্যান্ড থেকে বাসে উঠলাম, আর আমরা যাচ্ছি এখন টাটা মেডিকেল সেন্টার বাস স্ট্যান্ড। সো ওখানে নেমে ওখান থেকে সামনেই 5 মিনিট হেঁটে এয়ারক্রাফট মিউজিয়ামটা পড়বে। সো আমরা জাস্ট বাস থেকে নামলাম, আর এটা হলো টাটা মেমোরিয়াল বাস স্ট্যান্ড। সো এখানে নেমে আমাদেরকে এই যে এদিকটা নেমে আমাদেরকে রোডের ওই দিকটাতে যেতে হবে, আর ওই দিকটাতে যাওয়ার জন্য এখান থেকে আমরা ক্রস করব, সামনে সিগন্যাল থেকে ক্রস করে ওই দিক থেকে হেঁটে দেন সামনেই আমাদের ডেস্টিনেশন। সো চলো ওখানে গিয়ে কথা হচ্ছে। সো ফাইনালি আমরা পৌঁছে গেছি এয়ারক্রাফট মিউজিয়াম, আর এখান থেকে আমরা টিকিটটা কেটে নেব। এখন কত করে দাদা? 3টে দিন তো। হ্যাঁ চলবে না তো। এর মধ্যে একটা খারাপ খবর, সেটা হলো আমার গোপ্রোটাকে বলছে ভেতরে ইউজ করা যাবে না, তো এটাকে আমি হাতে নিয়ে ঘুরবো এখন। আর আমার ফোন দিয়ে ওই ভিডিও করছি, আর আমার ফোনের ক্যামেরার অবস্থা খুবই বাজে, কারণ ক্যামেরার পেছনে যে লেন্সটা হয় না, ওটা কাচের যে প্রোটেকশনটা হয় ওটা ভেঙে গেছে, যার কারণে ভিডিও হয়তো ক্লিয়ার থাকবে না, তার জন্য আমি আগেই দুঃখিত। আচ্ছা, টাপলেভ এয়ারক্রাফট, আর এই এয়ারক্রাফটটা কার্গিলের যুদ্ধে ইউজ করা হয়েছে, আর ডিটেলস কি আছে না আছে সেটা ওই দারোয়ান কাকুর কাছে জিজ্ঞেস করে তোমাদেরকে জানাবো। চলো। সো ফাইনালি এয়ারক্রাফটের সামনে চলে এসেছি, আর এটা ভিডিওতে কতটা কি মনে হচ্ছে জানি না, অনেক বড় এয়ারক্রাফট, আর এর উইংসগুলো দেখলেই তুমি বুঝতে পারবে। আর এই যে এর ব্যাক সাইডে এখান থেকে হয়তো ফায়ার করার কিছু গান রয়েছে, মেশিন গান রয়েছে, পেছনে একজন লোক হয়তো ওখানে বসে ফায়ার করতো, এই যে। আর এটাকে স্ট্যান্ড করা আছে এখন, আর অনেক বড় সাইজ। আর এটার মধ্যে আমরা উঠবো, এটা হয়তো আমাদের সৌভাগ্য যে আমরা কার্গিলে ইউজ হয়েছে ওরকম একটা জাহাজে উঠতে পারবো। আর এই হলো এর প্রপেলার, আর টোটাল আই থিঙ্ক 8টা ইঞ্জিন আছে এই গাড়ি এয়ারক্রাফটটাতে, 8টা ইঞ্জিন। আর এর টায়ারের সাইজটা দেখো কত বড়। কাকা এটা ওঠা যাবে ওপরে? এই টিকিটগুলো নিয়ে আমি একবার নিচ থেকে এটা ভিউটা দেখিয়ে দিচ্ছি। ও কিছু নেই, ওপেন। হ্যাঁ, এখান থেকে বোম্বার হতো। আর আমি সামনে একবার প্রপেলারগুলো দেখিয়ে দিই, হিউজ। আর এইটা কার্গিলে ইউজ হয়েছে। আর এই যে তোমরা সামনে একটা নজেলের মতো দেখতে পাচ্ছ, এই নজেলটা হলো মাঝ আকাশে রিফুয়েলিং এর জন্য ইউজ করা হয়, আর এইখান থেকে চালানো হতো। ওই যে দেখো একটা ডেমো আছে। সো আর এটা হলো ফ্রন্ট হুইলের হাইড্রোলিক। তো চলো আমরা উপরে উঠে দেখাচ্ছি তোমাদের। সো এখানে কিছু ডিটেলস আছে এটা সম্বন্ধে, তো সেটা একবার তোমাদেরকে দেখাচ্ছি। আর এই বিমানটা লম্বায় আছে 153 মিটার,
আর এই বিমানটার এয়ার টু উইং ডিস্টেন্স আছে 50 মিটার।